ওই যে বাবা কিছুক্ষণ আগে বললাম না তুমি একটু বেশি কথা বলো ইদানিং। আসলে বিদেশ তোমরা না, আমি, মুগ্ধর মা আর মুগ্ধ যাচ্ছে। সেটাও খুব ভালো হবে। তোরা বিদেশে যা, আমরা গ্রামে চলে যাই। তোরা ব্যাংকক থেকে ফিরে এসে গ্রামে আসবি, আমরা সবাই মিলে একসাথে মজা করবো। বাবা সেটাও হচ্ছে না, তার বুঝতেই তো পারছো শহরের বাড়ি মানে খালি বাড়ি রেখে তো আর যাওয়া যায় না, তাই না? মানে শহরে মানে বাসায় অনেক টাকা পয়সা সোনা দানা থাকে। পাহারায় রেখে যেতে চাস? এই যে বাবা একটা কথা বললে, আমি কি তোমাকে একবারও পাহারার কথা বলেছি? মানে আমি সন্তান হিসেবে আমার জানমালের নিরাপত্তা রাখার দায়িত্ব কার? তোমাদের না? আমি কি তোমাদের জানমালের নিরাপত্তা দিচ্ছি না? চিকিৎসা, টাকা পয়সা, খরচপত্র ভালো জায়গায় রাখছি। আমি কি তোমাদের কোনো কমতি রেখেছি? না, তা রাখিস নি। আমাদের যা ভরণ পোষণ করার দরকার ছিল তার চেয়ে অনেক বেশি করছিস তোরা। আমরা যে বেঁচে আছি সে তো তোদের দয়ায় বেঁচে আছি বাবা। থাক বাবা, এসব বলার কোনো প্রয়োজন নেই। তোমাদের ভালো রাখার দায়িত্ব আমারই। আরেকটা কথা, ওই আমাকে ভালো রাখার মানে এই সংসারে ভালো রাখার দায়িত্বটা কিন্তু তোমাদেরই। দেখুন, একটা বাইক সরাসরি রিক্সার সামনে হিট করেছে, বাইকার তো মারাই গেছে। আপনার ছেলের কপাল ভালো যে ওর পায়ের উপর দেখেছে, আর মাথায় যে আঘাত পেয়েছে সেটা তখন গুরুতর নয়। কিন্তু আমরা আপনার ছেলের পাটা নিয়ে চিন্তা করছি। দেখেন ডাক্তার সাহেব, আমার ছেলেটা আমার একমাত্র সম্পদ। ও ছাড়া আমার আর কেউ নেই। আগে আমি চাইতাম যে ও চাকরি করবে, সংসারের হাল ধরবে, আমাদের দেখাশোনা করবে, কিন্তু এখন আমি চাইছি যে ওর কোনো কিছু করবার দরকার নাই, ও শুধু বেঁচে থাকুক। আপনি ওকে রক্ষা করুন ডাক্তার সাহেব, প্লিজ। আমরা তো চেষ্টা করছি, আপনার ছেলের পাটা যেন রক্ষা করা যায় সেই জন্য চেষ্টা করছি, বাকিটা তো আল্লাহর ইচ্ছে। ওকে আপনি বাঁচান ডাক্তার সাহেব, যেভাবেই হোক ওকে আপনি বাঁচান। আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকতে আমি আর ওর কোনো ক্ষতি হতে দেব না। ওকে বাঁচান আপনি। বাবা, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। আমরা আপনার ছেলের জন্য সর্বোচ্চ চেষ্টাটা করব। আপনি আল্লাহকে ডাকুন, আপনার ছেলে যেন আবার দু পায়ে দাঁড়াতে পারে। টেনশন করবেন না, আমরা তো আছি, আল্লাহর উপর ভরসা রাখুন। বাবা, বাবা তুমি একটু শক্ত হও। ডক্টর তো বলেছে, তারা চেষ্টা করছে, তারা ঠিক করে দেবে ভাইয়াকে, দেখবা। তুমি একটু শান্ত হও বাবা, আমি তো আছি বাবা।